আমি আরেকটা ভিডিও করব, সেটা হচ্ছে লাইসেন্সের উপর টিউটোরিয়াল করব। এই টিউটোরিয়ালটা থেকে কিভাবে লাইসেন্স দিতে হবে সেটা আপনারা জানতে পারবেন। এবং দেখেন, আমি এখন লাইসেন্স একটা ভিউ দেখাবো, সেটাতে স্পষ্ট হয়ে যাবেন। এখন না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট করলে আমি সেটা বুঝাই দেবো, অ্যান্সার দেব। এখন দেখেন, প্রথমে আমি লাইসেন্স কিভাবে দেব। লাইসেন্স রিকোয়েস্ট নাম পাঠাতে হবে। তো লাইসেন্স রিকোয়েস্ট পাঠানোর পরে সে লাইসেন্স ফিডব্যাক দেবে, তারপর সেটা লাইসেন্স দেবো। এখন দেখেন, আমাকে লাইসেন্স অনেকগুলোই পাঠাইছে, এই যেগুলো আমাকে লাইসেন্স পাঠাইছে। তো এই লাইসেন্সগুলো আমার সাইড করে লাইসেন্সটা আমি এক্সিট করব। দেখেন এখানে হচ্ছে আমাকে যে সাইডটা আমি করব সেই সাইডে এগেনস্টে দেখেন আমি খুঁজতেছি কোনটায় করা আমার আগের সাইড আছে। এখানে ফাইল এক্সিট করলাম, এক্সিট কমপ্লিট। দেন উপরে ফাইলটা চলে আসছে 165। তো দেখেন এটা ভেঙে কিন্তু একটা ফাইল আছে, এই ফাইলটা এক্সএমএল ফাইল। এই ফাইলটা আমার নিয়ে সি টাইপে টিএন হোমে যেতে হবে। দেখেন টিএন হোমে যাচ্ছে, টিএন হোমে যেয়ে ওখানে রাখতে হবে। আমি 3টা ডিলিট করে দেবো, সে ডিলিট করছি। এখন দেখেন নিয়ে গেছি, কপি করে পেস্ট করছি। এখন দেখেন কি করব, লাইসেন্সে যাব, যেয়ে আপনার দেব ইনস্টল লাইসেন্স। এবার ইনস্টল লাইসেন্সে সিলেক্ট করব। এফটিপি সার্ভার অন নাই, বুঝলেন? এটা প্রবলেম হতে পারে, আপনি এফটিপি সার্ভার ভুল করে করেন, এফটিপি সার্ভার অন করতে হবে। অন করছি। এখন দেখেন আমার লাইসেন্সটা সে খুঁজে পাবে। এখন লোকাল হোস্ট আমি ওপেন করব, লাগে না যদিও, করলাম না। লোকাল হোস্ট থেকে এফটিপি সার্ভার অন করব, এটা না করলেও হয় লাইসেন্সে। এখন যদি আপনি বিপরীত সাইডে করেন তখন লাগে। দেখেন এখন দেখেন আপনার আসবে, এটা আসছে না, এই লাইসেন্সের সমস্যা আছে, এই জন্যই আসতেছে না। দেখেন এটা যদি সঠিক হয় তাহলে সেটা কমপ্লিট হবে। আর লাইসেন্স যদি ফাইল মিসিং এরর হচ্ছে, তার মানে এই লাইসেন্সটার প্রবলেম আছে। ওরা যেটা দিচ্ছে সেটা হচ্ছে সিকোয়েন্স নাম্বার রং আছে, যার কারণে সে নিচ্ছে না। এটা বুঝলেন যে সিকোয়েন্স নাম্বার রং থাকলে নিবে না। তো দেখেন আমি আরেকবার ট্রাই করি। দেখেন এখানে দেখেন আরও অপশন দিচ্ছে, হয়তো বা আমার মিস্টেক হতে পারে, আমি চেক করে নিব। মেল দিয়ে ডাউনলোড দেওয়া হয়েছে তো ডিফারেন্স থাকতে পারে। পঁয়ষট্টি। দেখেন ফাইলটা ভাঙতেছি, উপরে যাব, ওই যেমন 65 703 আসছে। ওখানে যে কপি করবো বা সি ড্রাইভে টেন হোমে যাব, হোমে যেয়ে পেস্ট করব। দেখি আমার যদি সিকোয়েন্স নাম্বার ঠিক থেকে নিবে। টিউজার অন নাই, যে কারণে রং দেখালো। ল্যাপটপ অন করে, আপনি স্যার সবসময় অন করে নেবেন, বোঝানোর জন্য আমি অন করিনি, আপনার যাতে বোঝানোর জন্য। ওকে, যেহেতু আমার চাই 10.0.2 দিয়ে হবে, আইপি দিয়ে লগ ইন হবে। দেখেন এটা সিউ নাম্বার, বুঝলেন? এই আইপিটা যদি আপনি ইনস্টল করেন, এই যে
ইনস্টলে টিক দেন তাহলে ইনস্টল হয়ে যাবে, আর কোনো কাজ নেই। এবং এটি হচ্ছে প্রসেস। ঠিক আছে, আপনাদের আল্লাহ হাফেজ, বাই বাই।